এটা খোলার পরে দেওয়ার পরে এই যে পাস। আমরা ইঞ্জিন সাউন্ডটা একটু শুনি। Finally, TVS Raider now available in Bangladesh. তো ইন্ডিয়াতে বাইকটি লঞ্চ হওয়ার পরে বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলে। তো এখন বাংলাদেশেও বাইকটি অ্যাভেলেবল। বাইকটি বর্তমানে এটা ইয়েলো কালার, এটা 4টি কালার রয়েছে। শুরুতেই যদি হেডলাইট নিয়ে কথা বলি, এটা এলইডি হেডলাইট উইথ ডিআরএল, আর ইন্ডিকেটরগুলো হ্যালোজেন। এখানে রেডারের একটা লোগো দেওয়া আছে এবং টিভিএসের লোগো, এটা 3D লোগো। এপাশে যদি দেখি আমরা ডুয়েল টোন ইউজ করা হয়েছে কালারে। টিভিএসের লোগোটাও এটা 3D লোগো। মার্কাট যদি দেখি, মার্কাটের ক্ষেত্রেও আমরা এখানে ডুয়েল টোন দেখতে পাবো, ইয়েলো এবং ব্ল্যাক। আর টেলিস্কোপিক সাসপেনশন। আর ফ্রন্ট টায়ারের কথা যদি বলি 80/100 সেকশনের একটি টায়ার, এবং সামনে এটাতে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, এবং এখানে একটি ইঞ্জিন গার্ড। 125 সিসির একটা বাইক। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি যদি বলি 10 লিটার। স্প্লিট সিট, নেকেড স্পোর্টস বাইক। মিটারটা যদি দেখাই, মিটারগুলো বেশ সুন্দর মিটার, এবং সুইচগুলো এখানে বিভিন্ন সুইচ, 5 লাইটও এখানে রয়েছে। এখানে ইউএসবি চার্জিং পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চার্জ দিতে পারবেন। প্রতিটা সুইচ খুবই সফট, এটা খুবই সফট। আরেকটা যদি বলি, এই যে হেডলাইট, লাইটগুলো যে ডিআরএল, এটা চাবি দেওয়া মাত্র এটা সবসময় জ্বলেই থাকবে। আর মজার বিষয়, এখানে হচ্ছে মনোশক সাসপেনশন দেওয়া হয়েছে, যেটা 5 স্টেপ অ্যাডজাস্টেবল। এটা সাধারণত আমরা 125 সিসির বাইকে দেখি না। স্প্লিট সিট, এটা 5 স্পিড গিয়ার বক্স, এবং পিছনের টায়ার, পিছনের টেল লাইটটা যদি দেখাই, খুবই আকর্ষণীয় একটি টেল লাইট। 25 সিসি 125 সিসির বাইকে সাধারণত আমরা এই ধরনের টেল লাইট দেখি না। অনেক টেল লাইটটা অনেক আকর্ষণীয় টেল লাইট, এবং এই টেল লাইটটাও এলইডি। পিছনের টায়ারের কথা যদি বলি, একটি টায়ার, এটা ড্রাম ভার্সন। এবং এক্সস্টের যদি কথা বলি, ডুয়েল টোন ব্ল্যাক এবং সিলভারের কমিউনিকেশন উইথ মাফলার দিয়ে দেওয়া হয়েছে একটা। বাইকটি দেখতে সত্যিই অসাধারণ। এটা 4টি কালার রয়েছে। ট্যাঙ্কিটা যদি কথা বলি, এটা হচ্ছে গ্লসি, আর উপরে এখানে ব্ল্যাক কমিউনিকেশন, ব্ল্যাকটা এটা ম্যাট। এবং সিটও এটা হচ্ছে ম্যাট ভার্সন, এটা স্প্লিট সিট এবং ম্যাট ফিনিশ। রাইডার এবং পিলিয়ন দুইজনাই আরামে বাইকটি রাইড করতে পারবে। অনেক সময় দেখা যায় গ্লসি সিট হওয়ার কারণে অনেক সময় রাইডার এবং পিলিয়ন অনেকটা স্লিপ করে। তো আশা করা যায় এটাতে কোনো স্লিপ হওয়ার সম্ভাবনাটা কমই থাকবে আশা করা যায়। এবং এই সিটটাও খোলা যায়, এবং এখানে একটি স্টোরেজও রয়েছে। এখানে সিটটা খুলে যাওয়ার ক্ষেত্রে এখানে কি আছে একটা, এখানে ওই ডিআরএলটা। নয়েজের একটু প্রবলেম হতে পারে, বিকজ পাশে আমার রাস্তা, যার জন্য বাইরের অনেক গাড়ির আওয়াজ শুনতে পারেন। এই বাইকটা এখানে স্টোরেজটা একটু দেখানো যাবে, স্টোরেজটা না, স্টোরেজ, সিটি স্টোরেজটা। হ্যাঁ, যে এখানে সিটি স্টোরেজটা, এই যে এটা খোলার পরে দেওয়ার পরে এই যে এখানে একটু জায়গা দিয়ে রয়েছে, আপনারা কোনো টুলস প্লাস কিছু কাগজও এখানে ক্যারি করতে পারবেন। আর এ হচ্ছে বাইকটা, আমরা একটু, হ্যাঁ এটা লাগিয়ে দেন। এখানে 3D লোগো, যেটা শুরুতেই বলেছি। বাইকটার প্রাইস 1,44,900 টাকা। বাইকটি
নিয়ে মানুষের মনে অনেক কথা। বাইকটি ইন্ডিয়াতে লঞ্চ হওয়ার পরে বাংলাদেশে ব্যাপক আকারে সাড়া ফেলে মানুষের মনে। তো আশা করি বাইকটা এখন চলে আসছে বাংলাদেশে, আপনারা বাইকটা আপনাদের পছন্দের শোরুম থেকে নিয়ে নেবেন। বর্তমানে আমি ভিডিওটা করছি রাজশাহীর সাকুরা এন্টারপ্রাইজ থেকে। পাস আমরা ইঞ্জিন সাউন্ডটা একটু শুনি। ইন্ডিকেটার আমরা একটু ইঞ্জিন সাউন্ডটা একটু শুনি বাইকটার।